কখনো টিপ টিপ আবার কখনো অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। গত কয়েকদিনের তীব্র দাবদাহের পর প্রকৃতিতে যেন নেমে এসেছে এক অনন্য শান্তি। তবে বৃষ্টি সবসময় শান্তির হয় না। বিশেষ করে কর্মজীবী মানুষের জন্য বৃষ্টি হয়ে ওঠে এক ভোগান্তির নাম। বৃষ্টি কখনো থমকে দেয় সবকিছু। বৃষ্টি নামে ক্যালেন্ডারের পাতায়, বৃষ্টি নামে মানুষের ঘরবাড়ির শরীরে, ব্যস্ত গাড়ির বনেটে, গাছের মাথায়, পাখিদের ক্লান্ত ডানায়। এই শহরে নানান গোলকধাঁধার ভেতরেও বৃষ্টি নামে। শিল্পী সাহিত্যিকদের সৃষ্টিতে বৃষ্টির নানা রূপ ফুটে উঠেছে। গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন ভূমি ধুলায় ধূসরিত হয়ে মাটি চৌচির হয়ে যায়, তখন কয়েক ফোঁটা স্বস্তির বৃষ্টি তপ্ত পরিবেশকে পুনরায় শান্ত করে দেয়, মাটিকে দেয় নতুন জীবন। আবার কখনো কখনো বৃষ্টি মানুষের মনে আনন্দের দোলা দিয়ে যায়। তরুণ তরুণী, যুবক যুবতীরা শতবাধা উপেক্ষা করে এক পশলা বৃষ্টিতে ভিজে তাদের উচ্ছ্বাস প্রকাশ করে। বৃষ্টি বাদলার দিনে মানুষের নিয়মিত খাদ্য তালিকায়ও পরিবর্তন আসে। বৃষ্টির দিনে চারপাশটা যেন হঠাৎ করেই বদলে যায়। বাতাসে ভেসে আসে এক অন্য রকমের ঘ্রাণ, ভেজা মাটির, পুরনো স্মৃতি কিংবা হারিয়ে যাওয়া কারো কণ্ঠস্বরের মতো। রাস্তাঘাট ধুয়ে মুছে নতুনের মতো ঝকঝকে লাগে, আর আকাশ সে হয়ে ওঠে মৃদু আলোয় মোড়ানো এক বিশাল ক্যানভাস। বৃষ্টির দিনে সবকিছুই এক অদ্ভুত রোমান্টিক আবরণে ঢাকা পড়ে। মন চায় কাজ ফেলে জানলার ধারে বসে থাকা যাক, এক কাপ গরম চা, প্রিয় কোনো গান আর নিজের সঙ্গে নিঃশব্দ কথোপকথন। কিন্তু বাস্তবতা এতটা প্রশ্রয় দেয় না। জীবনের নিয়ম, সময়ের বাঁধন আর পেটের দায় সবসময় বড় হয়ে দাঁড়ায়। অফিসের ডেডলাইন, ক্লায়েন্টের ফোন কল, বাস বা ট্রেনের তারা, সবকিছু মিলে বৃষ্টির মাধুর্যকে যেন একরকম অপরাধে রূপ দেয়। শত ইচ্ছে থাকলেও তখন বৃষ্টিতে ভেজা হয় না, বরং সেই বৃষ্টি যে প্রকৃতির এক অনুপম উপহার, তাকে মনে হয় বিরক্তিকর, সময় নষ্টের কারণ। জলজট, যানজট, কাদা, ভেজা পোশাক সব মিলিয়ে বৃষ্টিকে শত্রুর মতো মনে হয়, আর মনে মনে প্রার্থনা করি যেন থেমে যায় সব। এভাবেই আমরা বৃষ্টিকে উপভোগ না করে বাঁচতে শিখি, কারণ কর্মজীবনের বাস্তবতা আমাদের হৃদয়ের চাওয়া থেকে অনেক বেশি কঠিন ও দাবি নিয়ে হাজির হয়। তবুও কোথাও না কোথাও রয়ে যায় এক চুপচাপ ইচ্ছা, যদি কোনো একদিন এমন বৃষ্টি নামে যে বৃষ্টির নিচে সবকিছু ভুলে নিজেকে নতুন করে ভিজিয়ে তোলা যায়। জয় চক্রবর্তী, বাংলা ফ্লো।